লার্নিং হ্যাব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা নবম শ্রেণীর ইংরেজির দ্বিতীয় এক্সপেরিয়েন্স নেচার্স ট্যাপেস্ট্রি অধ্যায়টির 2.3.2 অনুশীলনী আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লার্নিং হাইভে আমাদের শতভাগ প্রচেষ্টা থাকবে সহজ, নির্ভুল, স্পষ্ট এবং সঠিক উচ্চারণে ইংরেজিতে তোমাদের কাছে প্রতিটি পাঠ্য উপস্থাপন করা। এ পর্যন্ত তোমাদের সমর্থন, ভালোবাসা এবং অনুপ্রেরণায় লার্নিং হাইভ চ্যানেল অনেক দূর এগিয়ে গিয়েছে এবং তোমাদেরকে সাথে নিয়ে আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথেই থাকবে। সামনে আমরা আরও ভিডিও লেসন নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমরা পূর্বের লেসনে ক্রসিং দ্য বার কবিতাটি পড়েছি এবং কবিতার প্রতিটি লাইন অর্থসহ আলোচনা করেছি। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে নবম শ্রেণীর প্লেলিস্টে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে সেই আলোচনাটি দেখে নিতে পারো। এখন আমরা ক্রসিং দ্য বার কবিতাটির সারাংশটি পড়ে এই অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর লিখব। In the poem Crossing the Bar, the poet talks about death and the journey into the afterlife. ক্রসিং দ্য বার কবিতায় কবি মৃত্যু ও পরকালের যাত্রার কথা বলেছেন। Here he uses symbols from nature like sunset, evening star, sea, tide, foam, twilight, evening bell, and flood to explain his feelings and ideas. এখানে তিনি তার অনুভূতি এবং ধারণাগুলি ব্যাখ্যা করতে সূর্যাস্ত, সন্ধ্যার তারা, সমুদ্র, জোয়ার, ফেনা, গোধূলি, সন্ধ্যার ঘণ্টা এবং বন্যার মতো প্রকৃতির প্রতীকগুলি ব্যবহার করেন। Besides, if you read carefully, you can understand that, like others, the poet also expresses his desire to cross the bar between life and death without sorrowful farewells. এছাড়া মনোযোগ দিয়ে কবিতাটি পড়লে বোঝা যায় অন্যদের মতো কবিও দুঃখের বিদায় ছাড়া জীবন মৃত্যুর মধ্যবর্তী সীমা অতিক্রম করার ইচ্ছা প্রকাশ করেছেন। The poem accepts the truth that we have to leave this world, and he wishes to be calm and peaceful in the face of mortality. আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই সত্যকে কবিতাটি উপলব্ধি করে এবং তিনি যখন মৃত্যুর মুখোমুখি হবেন তখন তিনি নির্মল ও শান্তিপূর্ণ থাকার ইচ্ছা পোষণ করেন। এখানের ভোক্যাবুলারি জেনে নেই। আফটার লাইফ পরকাল, সিম্বলস প্রতীক, সানসেট সূর্যাস্ত, ইভিনিং স্টার সন্ধ্যা তারা, টাইড জোয়ার, ফোম ফেনা, টুয়াইলাইট গোধূলি, ইভিনিং বেল সন্ধ্যার ঘণ্টা, এক্সপ্রেসেস প্রকাশ করা, ডিজায়ার আকাঙ্ক্ষা, ক্রস অতিক্রম, সরোফুল দুঃখপূর্ণ, ফেয়ারওয়েলস বিদায়, উইশেস ইচ্ছা, কম শান্ত, পিসফুল শান্তিপূর্ণ, ফেস মুখোমুখি হওয়া, মর্ট্যালিটি মরণশীলতা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেই এই স্কোয়ার শেপটি ইতিমধ্যে লক্ষ্য করে থাকবে। এটি হচ্ছে একটি ইউনিক কিউআর কোড। মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে কিংবা কোনো কিউআর অ্যাপ ব্যবহার করে এই কিউআরটি স্ক্যান করে তোমরা আমাদের ওয়েবসাইটে সরাসরি চলে যেতে পারো। আমাদের ওয়েব পেজে গিয়ে নবম শ্রেণীর ইংরেজির আরও ভিডিও লেসন দেখে নিতে পারবে। চাইলে তোমার সহপাঠীদের সাথেও মোবাইল ফোন থেকে মোবাইল ফোনে নবম শ্রেণীর পেজটি সরাসরি শেয়ার করতে পারবে। এবার আমরা এই কবিতার সাথে সম্পর্কিত এই 4টি প্রশ্নের উত্তর লিখব। প্রথম প্রশ্নটি হচ্ছে, হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট? কবিতাটি কি বিষয় নিয়ে?
উত্তরটি হচ্ছে দ্য পোয়েম ক্রসিং দ্য বার ইজ অ্যাবাউট অ্যাকসেপ্টিং মর্টালিটি অ্যান্ড দ্য পিসফুল ট্রানজিশন ফ্রম লাইফ টু ডেথ। ক্রসিং দ্য বার কবিতাটি মৃত্যুকে গ্রহণ করা এবং জীবন থেকে শান্তিপূর্ণভাবে মৃত্যুর পথে যাত্রা সম্পর্কে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হ্যাভ ইউ ফাউন্ড এনি সিম্বলস ইন দ্য পোয়েম? তুমি কি কবিতায় কোনো প্রতীক খুঁজে পেয়েছ? ইফ ইয়েস, হোয়াট আর দোজ? যদি পেয়ে থাকো সেগুলো কি বা কি কি? উত্তরটি হচ্ছে ইয়েস, there are several symbols in the poem. Some of these are as follows. হ্যাঁ, কবিতায় বেশ কিছু প্রতীক আছে। এর মধ্যে কয়েকটি নিম্নরূপ। Sunset and evening star symbolize the end of life. সূর্যাস্ত এবং সন্ধ্যার তারা জীবনের শেষের প্রতীক। অর্থাৎ সূর্যাস্ত এবং সন্ধ্যার তারা দিয়ে জীবনের শেষ বোঝানো হচ্ছে। Sea and tide represent the journey into the afterlife. সমুদ্র এবং জোয়ার পরবর্তী জীবনে যাত্রার প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ সমুদ্র এবং জোয়ার দিয়ে পরবর্তী জীবনে যাত্রাকে বোঝানো হচ্ছে। Foam signifies turbulence in the passage. অর্থাৎ ফেনা দিয়ে পরবর্তী জীবনে যাত্রার অশান্তিকে বোঝানো হচ্ছে। Twilight and evening bell indicates the approach of darkness and the end of the day, symbolizing the end of life. গোধূলি এবং সন্ধ্যার ঘণ্টা অন্ধকারের যাত্রাকে নির্দেশ করে দিনের সমাপ্তি, যা জীবনের শেষের প্রতীকও বোঝায়। তৃতীয় প্রশ্নটি হচ্ছে হোয়াট ডু দ্য সিম্বলস সানসেট অ্যান্ড ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কল মিন ইন দ্য পোয়েম? কবিতায় সূর্যাস্ত ও সন্ধ্যা এবং স্পষ্ট ডাক প্রতীক দুটির অর্থ কী? ইন দ্য পোয়েম সানসেট অ্যান্ড ইভিনিং রিপ্রেজেন্ট দ্য এন্ড অফ দ্য ডে। কবিতায় সূর্যাস্ত এবং সন্ধ্যা দিনের শেষের প্রতিনিধিত্ব করে। ইট মেটাফরিক্যালি মিনস দ্য এন্ড অফ লাইফ। রূপকভাবে এর অর্থ জীবনের শেষ। ক্লিয়ার কল রিফার্স টু এ সামন্স অর ইনভাইটেশন। ক্লিয়ার কল একটি তলব বা আমন্ত্রণ বোঝায়। ইট সিম্বলাইজেস ডেথ অর দি আফটার লাইফ। এটি মৃত্যু বা পরকালের প্রতীক। দ্য পোয়েট এক্সপ্রেসেস এ ডিজায়ার ফর এ পিসফুল জার্নি when crossing the metaphorical bar between life and death without sorrowful farewell. তিনি অর্থাৎ কবি দুঃখহীন বিদায় নিয়ে শান্তিপূর্ণভাবে জীবন ও মৃত্যুর সীমানা অতিক্রম করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। শেষের এই লাইনটি একটু ভেঙে বলি। দ্য পোয়েট এক্সপ্রেসেস এ ডিজায়ার, কবি একটি আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, ফর এ পিসফুল জার্নি, একটি শান্তিপূর্ণ যাত্রা, when crossing the metaphorical bar, যখন রূপক অর্থে যেই সীমানাটি বলা হয়েছে, between life and death, জীবন এবং মরণের মাঝে, without sorrowful farewells, কোনো দুঃখপূর্ণ বিদায় ছাড়া। চতুর্থ ও শেষ প্রশ্নটি হচ্ছে Do you think symbol helps the poet express his ideas in a better way? তুমি কি মনে করো যে প্রতীক কবিকে তার ভাবনাগুলোকে আরও ভালোভাবে প্রকাশ করতে সাহায্য করেছে? If yes, explain with an example. যদি তাই মনে করো, একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। উত্তরটি আমরা বলবো Yes, symbols help the poet express his thoughts in an evocative manner. হ্যাঁ, প্রতীকগুলি কবিকে তার চিন্তাভাবনা আবেগপূর্ণভাবে প্রকাশ করতে সহায়তা করে। It might be challenging to convey his emotions through ordinary language without the symbols. প্রতীক ছাড়া সাধারণ ভাষার মাধ্যমে তার আবেগ প্রকাশ করা দুরূহ হতে পারত। For example, using the sea
and the tide as symbols of the afterlife creates a vivid picture for the reader to think deeply. উদাহরণস্বরূপ সমুদ্র এবং জোয়ারকে পরকালের প্রতীক হিসাবে ব্যবহার করে পাঠকের মনে একটি প্রাণবন্ত ছবি আঁকতে গভীরভাবে চিন্তা করায়। The metaphorical symbols enrich the poem. রূপকের প্রতীক কবিতাকে সমৃদ্ধ করে। এখানে ব্যবহৃত শব্দের অর্থগুলো হচ্ছে ইভাকেটিভ উদ্দীপক, ম্যানার পন্থা বা রূপ, কনভে বোঝানো, আফটার লাইফ পরকাল, ভিভিড প্রাণবন্ত, এনরিচ সমৃদ্ধ করা। আজকের লেসনের এখানেই সমাপ্তি টানছি। আগামী লেসনে আমরা এই অধ্যায়ের বাকি অনুশীলনীগুলো নিয়ে হাজির হব। আশা করব তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর আজকের এই লেসন নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, মন্তব্য বা পরামর্শ থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো। আবারও দেখা হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।